এটা হচ্ছে 8 কেজি প্লাস পাশাপাশি এটা যে আপনার দরজাটা হচ্ছে এটা হচ্ছে হাইড্রোলিক ডোর। এটার দরজাটা খুললে আমরা যে লাগাবো একভাবে ধাপ করে লাগবে না, এটার দরজাটা একটু আস্তে ধীরে বন্ধ ওর মতন করেও লাগাবে। তো এটাও হচ্ছে কি আপনার ফুল অটোমেটিক। তো রিজনেবল প্রাইসের মধ্যে তাদের জন্য আমাদের হচ্ছে এই মডেলের ওয়াশিং মেশিনটা। আর এই হচ্ছে গিয়ে আপনার কাপড় ওয়াশের ড্রাম, আর এই ড্রামটা হচ্ছে গিয়ে কাপড়টা চিপড়ানোর ড্রাম। টাচ ডিসপ্লে, এখানে পাওয়ার বাড়ানো কমানো, তারপরে সেটিং সবকিছু এখানে। আর এটা ডিটারজেন্ট বক্সটা হচ্ছে এই যে এই দিকে, এটার মধ্যে 16টা ফাংশন দেওয়া আছে। পাশাপাশি এটার মধ্যে অক্সিফ্রেশ একটা টেকনোলজি আছে, পাশাপাশি ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। এর ফলে বিদ্যুৎ বিল আপনার 60 থেকে 70% পর্যন্ত সাশ্রয়ী হবে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে ওয়ালটনের একটি এক্সক্লুসিভ ব্রাঞ্চে। সো মূলত আমরা ওয়াশিং মেশিন নিয়ে আজকে একটা শর্ট একটা ওভারভিউ দিব। সো যারা আসলে ওয়ালটনের ওয়াশিং মেশিন ফ্রন্ট লোডিং, টপ লোডিং এবং হচ্ছে সেমি অটোমেটিক ওয়াশিং মেশিনগুলো একদম রিজনেবল প্রাইসে পারচেজ করতে যাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে। তো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের লাকি ম্যাডাম। সো গাইস, কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ওয়ালটন শোরুম থেকে স্বাগতম। আপনাদেরকে আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আমাদের ওয়ালটন ব্র্যান্ডের টপ লোড থেকে ফ্রন্ট লোড পর্যন্ত আমাদের ওয়াশিং মেশিনের প্রত্যেকটা মডেলের প্রাইস এবং কত কেজি ডিটেলস আমি জানানোর চেষ্টা করছি। তো প্রথমে আমি আমাদের ওয়ালটনের 8 কেজি ওয়াশিং মেশিনটা নিয়ে কথা বলছি। এটা হচ্ছে টপ লোড, এটার মডেলটা হচ্ছে WWM-SWG80, মানে 8 কেজি শুকনা কাপড় একসাথে 8 কেজি পরিমাণ এই ওয়াশিং মেশিনটার মধ্যে ওয়াশ করা যাবে। আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে একটা গ্লাস, মানে এটার যে উপরে যে আপনার ইটা আছে না, এই যে এই ডোরটা, এটা হচ্ছে একটা গ্লাস ডোর। তো এখানে হচ্ছে গিয়ে আপনার ফাংশন কাপড় ওয়াশের, আর এই হচ্ছে আপনার ভিতরের অংশ। ভিতরে হচ্ছে গিয়ে এই হচ্ছে আমাদের স্পেস। আর শুকনা কাপড় একসাথে 8 কেজি পর্যন্ত এই ওয়াশিং মেশিনটা কাপড়টা ওয়াশ করে দেবে। আচ্ছা, এটার প্রাইসটা আছে কত? এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে 11,890। তো আমাদের এই ভিডিও দেখে যারা আমাদের পেজে নক করবেন বা সরাসরি আমাদের শোরুমে আসবেন, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে 850 টাকা বাদ। এটার প্রাইসটা বরাবর 11 পর্যন্ত রাখা যাবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ফ্রি, মানে ঢাকার মধ্যে ডেলিভারিটা ফ্রি। এবং ঢাকার বাইরে যারা কুরিয়ারে আপনার অর্ডার করতে চাচ্ছেন, কুরিয়ারের যে খরচটা হবে 50% আমাদের। এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে? এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটার মেইন মোটর যে গ্যারান্টি, এই মোটর হবে আপনার 5 বছর গ্যারান্টি, 3 বছর হচ্ছে পার্টসের গ্যারান্টি, 5 বছর সার্ভিস, প্রথম 1 বছর হচ্ছে ফ্রি হোম সার্ভিস। আচ্ছা, কোনো প্রবলেম হলে বাসায় গিয়ে আপনার সার্ভিস দিয়ে আসবে। জি, ইনস্টলেশনটা তো ফ্রি না? ইনস্টলেশনটা ফ্রি। কোম্পানির লোক গিয়ে আপনার বাসার মধ্যে এটা ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে, প্লাস কাপড় ধুয়ে টুয়ে ওয়াশ করে প্রথমে হাতে কারিগরে আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। জি, এরপরের ভার্সন হচ্ছে আমরা এটা দেখতে পারি। তো যারা নাকি কাপড় ওয়াশের পাশাপাশি অনেকে রিকমেন্ড থাকে যে আমি তো কাপড় ওয়াশ করব, ওয়াশের পাশাপাশি আমার কাপড়টা একবারে চিপড়ায়া প্লাস শুকানোর অবস্থা বের হবে। তা তার জন্য আমি এই মডেলের ওয়াশিং মেশিনটা দেখাচ্ছি। এটার মডেলটা হচ্ছে WWM-TTP60, মানে এটা হচ্ছে কি আপনার 6 কেজির একটা ওয়াশিং মেশিন টপ লোড। তো এই হচ্ছে আপনার ভেতরের ফাংশন। এটার মধ্যে আপনার শুকনা কাপড় একসাথে 6 কেজি পরিমাণ এই কাপড়টা ওয়াশ হবে। এই হচ্ছে আমি ভিতরের স্পেসটা দেখাচ্ছি আপনার। এই যে এটা ড্রামটা যে আছে, এই ড্রামটা হচ্ছে আপনার ডায়মন্ড ড্রাম। ডায়মন্ড ড্রামের এটার সুবিধাটা হচ্ছে কাপড়টা ভিজা অবস্থায় যদি কিছুক্ষণ থাকেও আপনার কাপড়ে কোনো মরিচা ফাঙ্গাস জাতীয় এই ধরনের কোনো কিছু আসবে না, কাপড়ের ক্ষতি হবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। অনেকে আছে অনেক ওয়াশিং মেশিনে দিয়ে কাপড় ওয়াশ করলে কাপড়টা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেটার সংখ্যা থাকবে না। আর ওয়াশটা খুব ভালো হয় না? ওয়াশটা খুব দ্রুত ভালো হবে। এটার মধ্যে সকল প্রোগ্রাম আপনার সেট করা আছে, এটা সব দেওয়া আছে। এটার মধ্যে আপনার কাপড় ওয়াশ হবে, কাপড় চিপড়াবে, প্লাস 95% পর্যন্ত শুকিয়ে বের হবে। দেন আপনি 10 মিনিট বাইরে কাপড়টা রাখলে আপনি 10 মিনিট পরই পরতে পারবেন। আচ্ছা, চমৎকার এই কাপড়টা। জি, এটা হচ্ছে ফুল অটোমেটিক। এটা ফুল অটোমেটিক। এখানের মধ্যে আপনার পাওয়ার, স্টার্ট সবকিছু প্রোগ্রাম লেভেল দেওয়া আছে। আপনি এটাকে স্টার্ট দিয়ে প্রোগ্রাম দিয়ে দিবেন, আপনি দিয়ে অটো কাপড়টা ওয়াশ হবে, চিপড়াবে, প্লাস অটোমেটিক এটা অফ হয়ে থাকবে। সারা মাসে ব্যবহার করলে কত টাকা বিদ্যুৎ বিল আসছে? সারা মাসে ব্যবহার করলে এটা আপনি যদি দৈনিক প্রতিদিন যদি 1 ঘন্টা করে কাপড়টা ব্যবহার করেন,
সেই ক্ষেত্রে আপনার 30 দিনে 1 মাস পর আপনার 120 টাকা থেকে 150 টাকা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। সর্বোচ্চ 150 টাকা হাইস্ট। সর্বোচ্চ 150 টাকা হাইস্ট, এর বেশি থাকবে না। আচ্ছা, চমৎকার। ঠিক আছে, এটার ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে আপনার 22,950 টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য 20,500 টাকা এটা রাখা হবে। 20,500 টাকা ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি, এবং ঢাকার বাহিরে যারা কুরিয়ারে নেবেন কুরিয়ারের অর্ধেক বিল আমাদের, 50% বিল যা আসবে সেটা আমাদের, আর ইনস্টলেশনটা ফ্রি। পাশাপাশি ফ্রি। আর ওয়ারেন্টি কি থাকছে? এটা ওয়ারেন্টি থাকছে হচ্ছে গিয়া, এটার ওয়ারেন্টি হচ্ছে 5 বছর মোটর, 5 বছর সার্ভিস, 3 বছর হচ্ছে পার্টস। আর এটা হচ্ছে এই যে দুইটা পাইপ কানেকশন, একটা ইনলেট একটা হচ্ছে আউটলেট। তো টপ লোডের মধ্যে ওটা থেকে বড়, ওটা হচ্ছে 6 কেজি, আর এটা হচ্ছে আরেকটু আপগ্রেড 8 কেজি আপগ্রেড। হ্যাঁ, এটা হচ্ছে 8 কেজি প্লাস। পাশাপাশি এটা যে আপনার দরজাটা হচ্ছে, এটা হচ্ছে হাইড্রোলিক ডোর। এটার দরজাটা খুললে আমরা যে লাগাবো একভাবে ধাপ করে লাগবে না। এটার দরজাটা একটু আস্তে ধীরে বন্ধ ওর মতন করে ও লাগাবে। তো এটাও হচ্ছে কি আপনার ফুল অটোমেটিক, মানে এখন বর্তমানে ওয়াশিং মেশিন চালানো একেবারে ইজি, কোনো ঝামেলা নাই। এটার এই যে ভিতরের লোকেশনটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 8 কেজি আপনার শুকনো কাপড় একসাথে 8 কেজি পর্যন্ত এটার মধ্যে ওয়াশ হবে। এবং আপনি যদি পাতলা কোনো কম্বল দেন সেই ক্ষেত্রে আপনার 3টা কম্বল একসাথে দেওয়া যাবে। আর যদি আপনি মোটা ধরনের যদি কম্বল দেন তাহলে আপনার 2টা কম্বল একসাথে দেওয়া যাবে। 8 কেজি শুকনা কাপড় পরিমাণ এই ওয়াশিং মেশিনে কাপড়টা ওয়াশ হবে। আর এগুলোর প্রত্যেকটা ড্রাম হচ্ছে গিয়ে আপনার ডায়মন্ড ড্রাম। মানে মরিচা আসবে না, কোনো প্রকার আপনার ফাঙ্গাস হবে না, কাপড়ের ক্ষতি করবে না, কাপড়ে ব্যাকটেরিয়া আসবে না, এটা হচ্ছে সম্পূর্ণ নিরাপদ। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 33,750 টাকা। যারা আমাদের ভিডিও দেখে আপনারা আসবেন তাদের জন্য এটা রাখা হবে 32,000, 32 উইথ ডেলিভারি কস্ট ফ্রি। ওয়ারেন্টি গ্যারান্টি সবই একই রকম, 5 বছর আপনার মোটর, 3 বছর পার্টস, 3 বছর হচ্ছে বিক্রয়োত্তর সেবা, আর হোম সার্ভিস হচ্ছে 5 বছর, প্রথম 1 বছরটা হচ্ছে ফ্রি হোম সার্ভিস। আর এইটা হচ্ছে গিয়ে আপনার ডিটারজেন্ট বক্স। হ্যাঁ, ডিটারজেন্ট বা লিকুইড বক্স, এটার মধ্যে ডিটারজেন্ট দিবেন, ও নিজে নিজে ডিটারজেন্ট নিয়ে ও নিজে নিজে ওয়াশ করবে। এখন আসতেছি আমরা হচ্ছে ফ্রন্ট লোডের দিকে। এই যে আপনি যে গোল ড্রামের মতন যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি আপনার ডোরটাই, এখান থেকে খুলে ভেতরে শুকনো কাপড় একসাথে 8 কেজি পর্যন্ত এটার মধ্যে কাপড়টা ওয়াশ হবে। আর এটার ডিসপ্লেটা কি টাচ থাকছে না? এটা ডিসপ্লেটা হচ্ছে আপনার টাচ ডিসপ্লে, এখানে পাওয়ার বাড়ানো কমানো, তারপরে সেটিং সবকিছু এখানে। আর এটা ডিটারজেন্ট বক্সটা হচ্ছে এই যে এই দিকে, এটার মধ্যে 16টা ফাংশন দেওয়া আছে। পাশাপাশি এটার মধ্যে অক্সি ফ্রেশ একটা টেকনোলজি আছে। অক্সি ফ্রেশ এটার মধ্যে সুবিধা হচ্ছে আপনার কাপড় থেকে ব্যাকটেরিয়া সবকিছু ধুয়ে নিয়ে নিবে। পাশাপাশি ওই যে কাপড়টা যদি আপনার অনেক সময় ওয়াশের পর মনে থাকলো না, একদিন পর্যন্ত থাকলে অক্সি ফ্রেশে কাপড়টাকে আপনার কোনো মানে ভিজা জাতীয় যে একটা যে ফাঙ্গাস আছে ওই ধরনের গন্ধটা আসবে না। এটা হচ্ছে অক্সি ফ্রেশ। পাশাপাশি ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার। এর ফলে কি বিদ্যুৎ বিল অনেক সাশ্রয়ী হবে? এর ফলে বিদ্যুৎ বিল আপনার 60 থেকে 70% পর্যন্ত সাশ্রয়ী হবে। 12 বছর হচ্ছে এটা মোটর গ্যারান্টি। জি, পাশাপাশি এটার মধ্যে আপনার একটা হিটার অ্যাডজাস্টিং করা আছে, যেমন আপনার কাপড়ের হচ্ছে দ্রুত যে বেশি ময়লাগুলি যেগুলো আছে তেলকাষ্টা জাতীয়, ও যদি প্রয়োজন মনে পড়ে অটোমেটিক হিটারের মাধ্যমে এটার পানিটা গরম করে নেবে। সো যারা আসলে 8 কেজি পরিমাণ শুকনা কাপড় একসাথে ওয়াশ করতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। টেকনোলজি 16টা ফাংশন দেয়া আছে, উইথ হচ্ছে ইনভার্টার, পাশাপাশি হচ্ছে 12 বছরের মোটর গ্যারান্টি, মানে এভরিথিং উইথ হচ্ছে এই প্যানেলটা কিন্তু টাচ প্যানেল। এটার প্রাইসটা কত আছে ম্যাডাম? এটার প্রাইসটা আছে হচ্ছে 51,900 টাকা, ডিসকাউন্ট প্রাইস 51,900 টাকা। তো আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য এটা স্পেশাল গ্যারান্টি হচ্ছে আপনার 48,000, মানে 48,000 টাকা আপনারা নিতে পারবেন। মানে 48,000 টাকায় এই ইনভার্টার টেকনোলজি 48,000 টাকা ওয়াশিং মেশিনটা নিয়ে যাবেন। এই 8 কেজি ওয়াশিং মেশিনটা নিতে পারবেন। পাশাপাশি উইথ হচ্ছে গিয়ে আপনার ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে আপনার ফ্রি, এবং ঢাকার বাইরে হচ্ছে গিয়ে আমাদের কুরিয়ারে পাঠাবো, যে কুরিয়ারের বিলটা 50% হচ্ছে আমাদের শোরুম থেকে এটা বহন করবে। হ্যাঁ, টপ লোডের আমাদের এই ওয়াশিং মেশিনটা হচ্ছে কি, এটা হচ্ছে কি আপনার 7 কেজি ওয়াশিং মেশিন। এইটা হচ্ছে গিয়ে সেম সিস্টেম, এই যে আপনার প্যানেলটা হচ্ছে গিয়ে আপনার এই যে এই পাশে এটা বাটন টাইপ, এটা হচ্ছে গিয়ে আপনার বাটন, হ্যাঁ বাটন সিস্টেম। এখানে হচ্ছে ডিটারজেন্ট বক্স, আর এটা হচ্ছে কি আপনার 5 ইয়ার্স গ্যারান্টি, 3 বছর পার্স। আর এটার মধ্যে কি 16টা ফাংশন দেওয়া আছে? এটার মধ্যে 16টা ফাংশন দেওয়া আছে।
আর এটা হচ্ছে শুকনা কাপড় 7 কেজি পরিমাণ ওয়াশ করা যাবে না ম্যাডাম? শুকনা কাপড় 7 কেজি পর্যন্ত এটার কাপড়টা ওয়াশ করবে। তো এটার প্রাইসটা হচ্ছে কি আপনি ৩৯,৯০০ টাকা। আপনারা ভিডিও দেখে যে আসবেন এটা আপনারা ৩৮,০০০ টাকা নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য এটা প্রাইস হচ্ছে এটা ৩৮,০০০ টাকা। জি, চমৎকার। তারপরে এখানে আমাদের ওয়াশিং মেশিন আরেকটু যারা একটু কম রিজনেবল প্রাইসের মধ্যে চান যে কাপড়টা ওয়াশ হবে, ওয়াশের পাশাপাশি আপনার কাপড়টা চিপড়াবে পানি থেকে, কাপড়টা সরিয়ে নিয়ে আসবে, তো রিজনেবল প্রাইসের মধ্যে তাদের জন্য আমাদের হচ্ছে এই মডেলের ওয়াশিং মেশিনটা। এটার মডেলটা হচ্ছে TWG110, মানে 11 কেজির এই ওয়াশিং মেশিনটা। তো এটার ফাংশনগুলো হচ্ছে এইখানে প্রোগ্রাম সব কিছু সেট করা। আর এটা 11 কেজি না ম্যাডাম? এটা 11 কেজি ওয়াশিং মেশিন। হিউজ। হ্যাঁ, আর এই মডেলটা মনে নতুন দেখা যাচ্ছে। নতুন, হ্যাঁ। আর এই হচ্ছে গিয়ে আপনার কাপড় ওয়াশের ড্রাম, আর এই ড্রামটা হচ্ছে গিয়ে কাপড়টা চিপড়ানোর ড্রাম। আচ্ছা, চমৎকার। এটা হচ্ছে গিয়ে আপনার 9 কেজি হচ্ছে গিয়ে আপনার শুকনো কাপড় একসাথে ওয়াশ করবে, মানে 9 কেজি পরিমাণ কাপড় ওয়াশ করা যাবে। আর 2 কেজি হচ্ছে কি আপনার চিপড়াবে। এই টোটাল হচ্ছে কি আপনার 11 কেজি। 11 কেজি, হ্যাঁ 11 কেজি। চমৎকার। আর এটার মধ্যে তো সব কম্পোনেন্ট দেয়া আছে না? এটার মধ্যে সব প্রোগ্রাম সবকিছু দেওয়া আছে। এই যে এখানে আপনার কাপড় ওয়াশ, টাইমার সবকিছু এখানে দেওয়া আছে। তো এইখানে একটুখানি আপনারা করে সবকিছু আপনারা ওয়াশ করতে পারবেন। রাইট, চমৎকার। জি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 19,750 টাকা। তো আপনারা যারা ভিডিও দেখে নেবেন এইটা অনলি আপনারা 18,500 টাকায় এই ওয়াশিং মেশিনটা নিতে পারবেন। মাত্র 18,500 টাকা? মাত্র 18,500 টাকায় এই ওয়াশিং মেশিনটা নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা থেকে ছোট আরেকটা আছে সেম, এই যে এটা হচ্ছে 9 কেজির। তো এটার মডেলটা আমি বলে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে WWM-TMG90M। তো এই যে এখানে আপনার প্রোগ্রাম সবকিছু সেট ওইটার মতনই সেম। এই যে এই ড্রামটা হচ্ছে শুকনো কাপড় একসাথে আপনার 7 কেজি পর্যন্ত কাপড় ওয়াশ করবে। এই যে ড্রাম। আচ্ছা, 7 কেজি পরিমাণ কাপড় ওয়াশ করা যাবে একসাথে। আর এই ড্রামটা হচ্ছে আপনার 2 কেজি কাপড় আপনার চিপড়াবে। 2 কেজি কাপড় স্পিনিং করা যাবে। স্পিনিং করা যাবে, হ্যাঁ। আর ডোরটা তো থাকছে গ্লাস না? হ্যাঁ, ডোরটা থাকছে আপনার গ্লাস। আচ্ছা, তো এটার প্রাইস কত? এটার প্রাইসটা হচ্ছে 18,990, মানে 10 টাকা কম 19,000 টাকা। তো এটা যারা নেবেন এটা হচ্ছে গিয়ে আপনারা 17,500 টাকা এটা পাবেন। 17,500 টাকায় এই ওয়াশিং মেশিনটা এই ব্রাঞ্চ থেকে পাওয়া যাবে। এই ব্রাঞ্চ থেকে পাওয়া যাবে। পাশাপাশি হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি এবং কুরিয়ারে হচ্ছে গিয়ে 50% ভাড়া যা আসে কুরিয়ার চার্জ হচ্ছে শোরুম থেকে এটা নিবে। অনেকে আসলে আপনাদের ব্রাঞ্চে সরাসরি এসে এই পণ্যগুলো দেখে নিতে চায়, কিভাবে আপনাদের ব্রাঞ্চে আসবে? সায়দাবাদ জনপদ মোড় থেকে দয়াগঞ্জ পানির পাম্পের অপোজিটে পানির পাম্পের অপোজিটে দ্বিতীয় তলায় নিচে হচ্ছে ডাচ বাংলা এটিএম বুথ, তার উপরেই দ্বিতীয় তলা ওয়ালটনের শোরুম যে একটা বড় সাইনবোর্ড দেওয়া আছে, এটাই আমাদের ব্রাঞ্চ। মানে 4 রাস্তার মোড়েই হবে। দয়াগঞ্জ পানির পাম্প, পুরনো দয়াগঞ্জ বলে, আবার অনেকে পানির পাম্প বললেও চিনে। তো জনপদ মোড় থেকে একদম সরাসরি আপনারা কিন্তু দয়াগঞ্জ 4 রাস্তার মোড়েই দেখবেন দ্বিতীয় তলায় ওয়ালটনের শোরুম। আর ভিডিওর স্ক্রিনে আমাদের শোরুমের নাম, ঠিকানা এবং কি ফোন নাম্বার দেওয়া আছে। তাছাড়া যারা বাংলাদেশ ঢাকার বাইরে থেকেও পণ্যগুলো কালেক্ট করতে চান তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও সারা বাংলাদেশে পণ্যগুলো কালেক্ট করতে পারবেন। তো ওকে, এই ছিল হচ্ছে আজকে ওয়াশিং মেশিন নিয়ে, ওয়ালটনের ওয়াশিং মেশিন নিয়ে শর্ট একটা ওভারভিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।